আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। এসএসসির একটা গুরুত্বপূর্ণ টপিক হলো কানেক্টরের ধারাবাহিক আলোচনা আজকে আমরা সলভ করব দিনাজপুর বোর্ড 2020 সালের কোশ্চেনটা। তো এখানে বলা আছে অনেস্টি ইজ দ্য বেস্ট ওয়ে অফ লিডিং লাইফ। সততা সবচেয়ে ভালো উপায়, ওয়ে মানে পথ বা উপায়, অফ লিডিং লাইফ জীবন কাটানোর সবচেয়ে ভালো উপায়, থ্রু মাধ্যমে, THROUGH থ্রু মানে মাধ্যমে, থ্রু ড্যাশ ওয়ান ক্যান গেট মেন্টাল পিস মানসিক শান্তি কোনো একজন পেতে পারে, মানে ওয়ান দিয়ে বোঝেছে যে কোনো কেউই মেন্টাল পিস পেতে পারে যার মাধ্যমে। তো যার ইংলিশ কি, হুইচ, থ্রু হুইচ যার মাধ্যমে, মানে যেইটার মাধ্যমে, থ্রু হুইচ যেটার মাধ্যমে ওয়ান ক্যান গেট মেন্টাল পিস। আচ্ছা, ইট ইজ এ গ্রেট রেশনাল ভার্চু, এটা এরকম একটা গুণ, ড্যাশ লিডস এ ম্যান টু দ্য ওয়ে অফ হিউম্যানিটি যেটা মানুষকে মানবিকতার দিকে নিয়ে যায়। তো যেইটা আর এমনি সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে কানেক্টর দরকার হলে আমরা দ্যাট দিয়ে দিব। ভার্চু একটা সাবজেক্ট, লিড একটা ভার্ব, সাবজেক্ট এবং ভার্বের মাঝখানে কানেক্টর দরকার, তাইলে আমরা কি দিতে পারি, দ্যাট। তো ইট ইজ এ গ্রেট রেশনাল ভার্চু দ্যাট লিডস এ ম্যান টু দ্য ওয়ে অফ হিউম্যানিটি। লাইফ অফ এ ম্যান ইজ নট ভেরি পিসফুল, মানুষের জীবনটা শান্তিপূর্ণ না, বাট কিন্তু অনেস্টি ক্যান ওপেন এ ডোর অফ পিস বিফোর হিম, কিন্তু সততা তার সামনে শান্তির দরজা খুলে দিতে পারে। অনেস্টি ক্যান ওপেন এ ডোর অফ পিস বিফোর হিম। অ্যান অনেস্ট ম্যান ইজ মোর রেসপেক্টেড দেন আদার ম্যান। আমরা জানি মোর রেসপেক্টেড, মোর বিউটিফুল, মোর হ্যান্ডসাম হলে পরেটা কি আসে, দেন, THAN আসে, দেন আদার ম্যান। সো উই শুড নেভার বি ডিসঅনেস্ট ইন আওয়ার লাইফ। তাই আমরা আমাদের জীবনে কখনো কি হব না, অসৎ হব না। থ্যাংকস ফর ওয়াচিং।